নমস্কার, আমি মহেশচন্দ্রপুর নকল থেকে এসেছি। বারাসাত মডার্ন কম্পিউটারে আমি ইউটিউব থেকে দেখে এসেছি। আমি একটা ভাইরাল পিসি সেট নিয়েছি, যেটা i7 4th জেনারেশন 19 ইঞ্চি মনিটর। আর এখানে ব্যবহার যথেষ্ট ভালো পেয়েছি। খুব রিজনেবল প্রাইসে আদার মার্কেটে ভেরিফাই করেছি। তারপর এখানে এসেছি, স্যাটিসফাই করেছি। দুটো ফ্রি গিফটও পেয়েছি। আর আমি একটা কুপনও পেয়েছি মডার্ন কম্পিউটারের তরফ থেকে। খুবই ভালো লাগছে। আর এসে এখানে সবার আলাপ ব্যবহার খুবই ভালো। যাদের সঙ্গে কথা বলে মানসিক দিক থেকে একটা স্যাটিসফাই যে আমি খরচা করেছি যে মেশিনের উপরে, সেদিক থেকে আমি একটু স্যাটিসফাই আছি। আমি বলতে চাই, যারা এদিক ওদিকে ঘুরছেন, এদিক ওদিক দেখছেন, অন্য দোকান দেখছেন, আপনারা একবার আসুন, মডার্ন কম্পিউটারে আসুন, এসে যোগাযোগ করুন। আশা করি আপনার কিছু পয়সা সাশ্রয় হবে আর জিনিসটাও ভালো পাবেন।